ভারতের আইআইটি খড়গপুর থেকে পাশ করা প্রকৌশলী তিনি। ঝুলিতে রয়েছে বিদেশি উচ্চশিক্ষার ডিগ্রিও। যুক্তরাষ্ট্রের নামকরা সংস্থায় চাকরি করতেন, কিন্তু সেই চাকরিতেও মন বসছিল না। অবশেষে চাকরি ছেড়ে গরু কিনে দুধ বেচে উপার্জন শুরু করলেন তিনি। জানা গেছে তার নাম কিশোর ইন্দুপুরী। যুক্তরাষ্ট্রের লোভনীয় চাকরি ছেড়ে শেষে তিনি গরু কিনে দুধ বেচে উপার্জন করছেন। কথাটা শুনতে বড় অদ্ভুত লাগলেও তার দূরদৃষ্টিকে হেলাফেলা করা যায় না। দুধ বিক্রি করে আজ তার বছরে আয় ৪৪ কোটি টাকা। কিশোরের জন্ম হায়দ্রাবাদে, ছোটবেলা সেখানেই কেটেছে তারপর আইআইটি খড়গপুর থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে চলে যান যুক্তরাষ্ট্র। ম্যাসাচুসেটস বিশ্ববিদ্যালয় থেকে ২০০১ সালে স্নাতকোত্তর এবং ২০০৫ সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। ২০০৫ সালে এরিয়া কোঅর্ডিনেটর এবং সিনিয়র প্রসেস ইঞ্জিনিয়ার হিসেবে যুক্তরাষ্ট্রের ইন্টেল সংস্থায় কাজে যোগ দেন। ২০০৫ থেকে ২০১১ সাল পর্যন্ত ওই সংস্থায় কাজ করেছেন তিনি, কিন্তু ভালো বেতনের এই চাকরিতে কিছুতেই মন বসাতে পারছিলেন না। ২০১২ সালে চাকরি ছেড়ে দিয়ে ভারতে ফিরে আসেন তিনি। কিশোর তখনও জানতেন না ভারতে ফিরে ঠিক কী করতে চলেছেন। হায়দ্রাবাদে ফেরার পর একটি বিষয়ে কিশোরের দৃষ্টি আকর্ষণ করে। সেখানে গরু, খাঁটি দুধের খুব আকাল। সেই থেকেই দুধের ব্যবসা করার মনস্থির করে ফেলেন তিনি। একজন বিদেশি ডিগ্রিধারী ইঞ্জিনিয়ার গরু কিনে দুধ বেচবেন তা জানতে পেরে পাড়া প্রতিবেশীরা ঠাট্টা করতে শুরু করেন। তবে সে কথা পাত্তা দেননি কিশোর, বরং পরিবারকে পাশে নিয়ে সঞ্চিত অর্থে প্রথমে ২০টি গরু কেনেন। তারা নিজেরাই দুধ দুইয়ে তা বেচতে শুরু করে। ২০১২ সালে হায়দ্রাবাদে ছেলের নামে এক সংস্থা গড়ে তোলেন কিশোর। ৬ বছরের মধ্যে তার গ্রাহক সংখ্যা দাঁড়ায় ৬,০০০। আরও গরু কিনে আস্তে আস্তে আরও বড় করে তোলেন খামার। এখন ১০,০০০ পরিবার তার খামার থেকে গরুর দুধ কেনে। তার অধীনে ১২০ জন কর্মচারী কাজ করে। তার ব্যবসায় আয় বছরে ৪৪ কোটি টাকা।